সবাই, আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলো আজকে তোমাদের সবার সাথে শেয়ার করবো কাতলা মাছ দিয়ে পালং শাকের সবুজ তরকারি আর শিউলি ফুলের পাতার বড়া। তো এখানে কাতলা মাছটা আমি লবণ হলুদ মেখে কড়াইতে সরষের তেল গরম করে মাছটা আমি ভেজে নামিয়ে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে আরেকটু তেল দিয়ে এখানে আমি কয়েকটা বড়ি ভেজে তুলে নেব। বড়িটা ভেজে আমি নামিয়ে নিয়েছি। আর এখন কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি সাদা জিরে। জিরে দেওয়ার পর আমি এখানে কেটে রাখা আলু ভালো লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ আর দিয়েছি কেটে রাখা কাঁচা লঙ্কা। তো আলুটা ভালো করে ভেজে আমি এখানে জল দিয়ে দিয়েছি আর জলটা ফুটে গেছে। তো এখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। মাছটা দেওয়ার পর জলটা আবার ভালো করে ফুটে গেলে এখানে আমি কেটে রাখা পালং শাক দিয়ে দিচ্ছি। পালং শাকটা দেওয়ার পর একটু নাড়িয়ে আমি 2-3 মিনিটের জন্য একটা প্লেট দিয়ে ঢেকে দিয়েছি। এখন ঢাকনাটা তুলে আবার নাড়িয়ে দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেছে আর শাকটাও প্রায় হয়ে এসেছে। আর এখানে আমি যে বড়িটা ভেজে রেখেছিলাম সেই বড়িটা এখন দিয়ে দেবো। তো তরকারিটা দেখো কি সুন্দর সবুজ একটা কালার এসেছে। তো তরকারিটা আমার হয়ে গেছে। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে শিউলি ফুলের পাতা, তো এই পাতা দিয়ে এখন বড়া হবে। তো এখানে আমি একটা বাটিতে 2-3 চামচ বেসন নিয়ে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নেব 2 চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে একটু মুচমুচে ভাবটা আসবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, কালো জিরে, লবণ আর হলুদ। তো সব কিছু দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে আমি এখানে জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে আবার মিশিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এখানে সেই শিউলি ফুলের পাতাগুলো ডিপ করে কড়াইতে তেলে ভেজে নেবো। কড়াইতে আমি এখানে সাদা তেল দিয়ে দিয়েছি আর তেল গরম হয়ে গেছে। তো এখানে পাতার এপিট ওপিট ভালো করে বেসন লাগিয়ে আমি কড়াইতে ভাজতে দিয়ে দিয়েছি। দেখো এখানে আমার বড়া ভাজাও হয়ে গেছে। আর এই যে তরকারি, আর রাতে হচ্ছে শিউলি ফুলের পাতার বড়া, আর এখানে পালং শাক দিয়ে মাছের ঝোল। যে কোনো শাক পাতার তরকারি কিন্তু এরকম সবুজ রং হলে খেতে খুব সুন্দর লাগে আর দেখতেও বেশ সুন্দর লাগে। তো কোনো মশলা ছাড়াই একদম সিম্পলভাবে মাছ দিয়ে পালং শাকের ঝোল করেছি আজকে। এটা হচ্ছে আমাদের রাতের খাবার। তো চলো সবাই টাটা, ভালো থেকো।